এটা একটা নিয়ামা ব্র্যান্ডের বাজারের হাই কোয়ালিটির একটা ইলেকট্রিক কেতলি, যেটা ওসাকা জাপান টেকনোলজি। এটা 1.8 লিটার কেতলি। এটা হচ্ছে মডেল নাম্বার 1224 মডেলের একটা কেতলি। এটা দুইটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে মেরুন কালার। যে কালারগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। যারা একটু কোয়ালিটিফুল, দীর্ঘদিন একবার কিনবেন, বছরের পর বছর দীর্ঘদিন ব্যবহার করবেন, তাদেরকে আমি বলবো নিয়ামা ব্র্যান্ডের এই যে 1224 মডেলের এই ইলেকট্রিক কেতলিটা নেওয়ার জন্য। এই কেতলিটা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 1900 টাকা দিয়ে।